বন্ধুরা আমার এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগছে। দেখতেই পাচ্ছ ওরা ওই যে ওদিকে, আমি এখানে দাঁড়িয়ে আছি। অপূর্ব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে, যা বলার না। সকালবেলা এত সুন্দর সিনারি দেখে কারই না ভালো লাগে। আর এটা তো ভালো লাগারই একটা বিষয় যে ওদেরকে ট্রেনিং দিচ্ছে, আমি বিষয়টা সরাসরি দেখতে পারে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আবারও বলছি, এটা ইতালির নিকোলা থেকে বলছি। আমি নিকোলা সাগর পাড়ে দাঁড়িয়ে আছি। এখন এই সাগরেই ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, যার কারণে আমি সিনারিটা ভোরবেলা আসা ওরা থাকার কারণে আমি সিনারিটা পেয়েছি। কই হাতে রাখবো, ওই প্রান্ত, ওই যে আমরা চলে গেলাম তোর ব্যাগ নিয়ে। খুবই সুন্দর, খুবই। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি নিকোলা সাগর পাড়ে চলে এসেছি মাছ ধরার জন্য। কিন্তু এখানে এসে হ্যাঁ বন্ধুরা, আমি সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে 3টি কুকুর আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এরা কোনো স্বাভাবিক কুকুর না। এরা খুবই মেধাশক্তি কুকুর এবং এরা ট্রেনিং প্রাপ্ত। এদেরকে সাগরে ট্রেনিং দেওয়া হচ্ছে। কত সুন্দর করে আকর্ষণীয়ভাবে এরা মনিবের কাছ থেকে ট্রেনিং নিচ্ছে। দেখো বন্ধুরা, এই লাঠিটা সাগরের ভিতর ফেলে দেওয়া হচ্ছে। পাগল হয়ে গেছে ও, কারণ ওই লাঠিটা মনিবের ফেলতে দেবে না। দেখো ফেলেছে, আবার ওরা সুন্দর করে ওই লাঠিটা সাগর থেকে, ওই প্রান্ত সাগর থেকে উদ্ধার করতেছে। দেখো নিয়ে এসেছে সে মুখে করে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আমি ভাবতে পারিনি যে আসলে এত সুন্দর একটা সিনারি আমি দেখতে পারবো সাগরে এসে ভোরবেলা। আমার খুবই ভালো লাগছে, খুবই আকর্ষণীয় বিষয়টা যে একটা কুকুর দেখো কতটা সে ভালো। তার মনিবের একটা লাঠি দেখো সে উদ্ধার করার জন্য কতটা পরিশ্রম করে সাগরের ভিতরে নেমে পড়েছে, যা আমরা মানুষে করি না। এখানে টোটালে 3টা কুকুর আছে যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। অপরদিকে আরেকজন মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাঁদব দেহলির মাঝারে, আরে দেহলির মাঝারে। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ওরে মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাঁদব দেহলির মাঝারে, দেহলির মাঝারে, দেহলির মাঝারে। ওরে মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাঁদব দেহলির মাঝারে, দেহলির মাঝারে। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল। কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। সায়নে স্বপ্নে দেখি আসিল এক পুজুর জ্ঞান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। ওরে সায়নে স্বপ্নে দেখি আসিল এক পুজুর জ্ঞান, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল। কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন আউলিয়া
দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, লাঠিটা ছুঁড়ে অনেক দূরে ফেলে দিয়েছে। দেখতে পাচ্ছ সাগর থেকে কুকুরটা লাঠিটাকে উদ্ধার করার জন্য চেষ্টা করতেছে। ও আস্তে আস্তে অনেক দূর আগায় গেছে। ওই যে এখনই সাগর উত্তাল দেয়, এখন সাগর নর্মাল আছে। ও যে হ্যাঁ, কুকুরটা লাঠিটা নিয়ে নিয়েছে, দাঁড়ায় যে। হ্যাঁ হ্যাঁ, লাঠিটা অনেক দূরে সরে ফেলে ওই যে পড়ছে। এখন কুকুর যে ওই লাঠিটাকে উদ্ধার করবে, ওদের ট্রেনিং দিচ্ছে। এখানে টোটালে 3টে কুকুর আছে। লাঠিটার কাছাকাছি চলে গিয়েছে, ধরে ফেলেছে লাঠিটাকে।
হ্যাঁ বন্ধু, মেথি জোয়া ছোটকে নিচে রাখতে বলতেছে কিন্তু ওই যে লাঠিটা উদ্ধার করে নিয়ে এসতেছে, দেখছো? দেখছো এখন জানছো? ওই দেখো পড়ে গেলে করলে ওরা উদ্ধার করে। ওদের জীবন দিয়ে ওরা মনিবের কাজ করতে পারে। Prendi i bastoncini e portalo, su. Prendi i bastoncini. Andiamo, Noemi, andiamo. Prendi, brava. Brava, Fermati, metti.